সেই বিখ্যাত বিশাল সাইজের নলির হালিম। এখন দেওয়া হচ্ছে গরম গরম হালিম। প্রথমে তারা হচ্ছে এই নেহারিটা থেকে মাংসগুলোকে একটু কেটে নিয়েছে, কারণ এত বড় নেহারি একজন মানুষের পক্ষে বা 3-4 জন মানুষের পক্ষে ওই যে মাংসগুলো কেটে খাওয়া সম্ভব না। তাই খাওয়ার সুবিধার্থে তারা হচ্ছে নলির মাংসগুলো কেটে দিয়েছে। এরপর এর উপর দিয়ে দিল আমাদের সেই হালিমটা। এখন দিচ্ছে মশলা, ধনিয়া পাতা, বিট লবণ, তারপরে এটা হচ্ছে চিরা ভাজা। নলির সাইজ বিশাল বড়, একেবারে আমার হাতের সমান। তো এইটা আমার পক্ষে এভাবে ঝাঁকি মেরে মেরে এর ভিতর থেকে ক্যালসিয়াম খাওয়া সম্ভব না, তো তারা একটা স্ট্র প্রোভাইড করেছে এর ভিতর থেকে ক্যালসিয়াম খাওয়ার জন্য। ক্যালসিয়াম নিয়ে আসলে আর বলার কিছু নাই এখানে রিভিউ করার মতো। এই হচ্ছে নলির গ্লাস। চলে এসেছে আমার সামনে কোরাল মাছ, দিস ওয়ান আমি যেটা অর্ডার করেছিলাম, যেটা খেয়ে দেখি খেতে কেমন। এই বড়টা হচ্ছে 400 টাকা, বড়টার প্রাইস হচ্ছে 400 টাকা। ইয়া বড় একটা নলি, ও মাই গড, ধোয়া উঠানো গরম গরম নলি। কক্সবাজারে এসে সি ফুড খাবো না তা কি হয়? তো সি ফুড কোথায় ভালো পাওয়া যায় সেটা খুঁজতে আজকে আমি বেরিয়ে গেছি। তো আমরা অনেকেই জানি শালিক রেস্টুরেন্টের নাম। এখানে এসে শুনলাম যে তাদের নাকি একটা নতুন ব্রাঞ্চ ওপেন করেছে। তো চলে আসলাম শালিকের নতুন ব্রাঞ্চে। এখানে দেখবো কি কি রকমের সি ফুড পাওয়া যায়, প্রাইস কত, টেস্ট কেমন এবং কোয়ালিটি কেমন। সো লেটস গো এক্সপ্লোর দ্য শালিক রেস্টুরেন্ট, কাম অন। আচ্ছা, এই যে জলজন্ত ক্র্যাবগুলোর প্রাইস কেমন? আমাদের 400 টাকা, বড় সাইজের গুলো 400 টাকা। ধরা যাবে হাত দিয়ে? ও বাবা। মিডিয়াম সাইজের গুলো হলো 300 টাকা। এই ফুটাবে না, কাটাটা ফুটাবে না? কাটা হবে না। মাই গড, এই বড়টা হচ্ছে 400 টাকা। বড়টার প্রাইস হচ্ছে 400 টাকা আর এই ছোটটার প্রাইস হচ্ছে 300 টাকা। তারপরটা হলো 200 টাকা। এটা হচ্ছে 200 টাকা, ছোটটা একটু। লবস্টার আছে আমাদের 2 ধরনের, 3 ধরনের লবস্টার আছে। এই লবস্টারটা হলো 100 গ্রাম 100 গ্রাম 400 টাকা। 100 গ্রাম 400 টাকা, সেই বিশাল সাইজের। ছোট সাইজের গুলো হলো 100 গ্রাম 350 টাকা। আর এটা হলো কিং স্টার 100 গ্রাম 300 টাকা। এটা কি? কিং স্টার। কিং স্টার। এটা টেস্ট কেমন? কি লবস্টারের মতো নেই? লবস্টার চেয়ে একটু বেটার। অনেকে কেবল লবস্টার চেয়ে বেটার, কেবল লবস্টারের মতো। ওকে, এটার প্রাইস কত? 400? 300 টাকা। 300 টাকা। আচ্ছা, আর স্কুইড গুলো? স্কুইড হলো আপনার এটা পার প্লেট 500 টাকা। পার প্লেট 500 টাকা। অক্টোপাস there is also হলো 100 গ্রাম 220 টাকা। ওকে। রেড স্নাইপার আছে, ম্যাকারেল আছে, সোনা আছে, আমাদের দেশি কোরাল আছে, ঢাকা দিয়ে যেটা পেটকি বলে ওটা, এটা হলো কোরাল। আর এটা হলো স্যালমন বা লাক্কা, ইয়েস, যেটা বলছি আমরা। অল্প ওইটা মাছই আছে, স্যার সোনালি কোরালটা আছে। স্নাইপার হলো 100 গ্রাম 220 টাকা। 100 গ্রাম 220 টাকা। আর কোরাল হলো 100 গ্রাম 200 টাকা। কোরাল 100 গ্রাম 200 টাকা। সালমন হলো 100 গ্রাম 200 টাকা। আর টুনা হলো 100 গ্রাম 160 টাকা। ওকে। ম্যাকারেল হলো 100 গ্রাম 200 টাকা। ওকে। আর সোনালি কোরাল 100 গ্রাম 200 টাকা। সোনালি কোরাল 100 গ্রাম 200 টাকা। চলে এসেছে আমার সামনে শালিকের সেই বিখ্যাত হালিম। সেই এই হালিমটা মিনিমাম 4 থেকে 5 জন খেতে পারবে, যে পরিমাণে আছে। বিসমিল্লাহ। এই হালিমটা আসলে এত মজার, যে কোনো হালিমের থেকে এই হালিমটা টোটালি ডিফারেন্ট। এখানে মানে 4-5 রকমের ডাল ইউজ করা হয়েছে, একটা সিক্রেট মশলা তারা ইউজ করেছে। এখানে আদার যখন টুকরাগুলো মুখে পড়ছে হালিমের, খুবই ভালো লাগছে। তারপরে ভাজা চিরা দেওয়া আছে, স্পাইস লেভেলটা খুবই পারফেক্ট, বিভিন্ন রকমের স্পাইস দিয়ে এটা করা হয়েছে, খেতে খুবই ফাটাফাটি। নলির যে রগের মাংসগুলো আছে ছোট ছোট করে কেটে দেওয়াতে আপনার প্রতি লমকায় লমকায় হালিমের সাথে রগের মাংসটা মুখে পড়তেছে। এই হালিমটাতে হাত লাগানোর দরকার নেই, কষ্ট করে ছিঁড়ে খেতে হবে না, সুন্দর এমনি এমনি দেওয়া আছে চামচ দিয়ে, ইজি টু ইট। খুব ভালো পরিমাণে এখানে কোরিয়ান্ডার দেওয়া আছে, অ্যাজ ইউ ক্যান সি। বিট লবণের পরিমাণটা খুবই পারফেক্ট, সো ইয়ামি। শালিক রেস্টুরেন্টের পরোটাটা এত মজার, আর এই পরোটা দিয়ে হালিমের কম্বিনেশন খুবই টেস্টি। নলির সাইজ বিশাল বড়, একেবারে আমার হাতের সমান।
তো এইটা আমার পক্ষে এভাবে ঝাঁকি মেরে মেরে এর ভিতর থেকে ক্যালসিয়াম খাওয়া সম্ভব না, তো তারা একটা স্ট্র প্রোভাইড করেছে এর ভিতর থেকে ক্যালসিয়াম খাওয়ার জন্য। একেবারে এতগুলো ক্যালসিয়াম মুখের মধ্যে ঢুকে গেছে। ক্যালসিয়াম নিয়ে আসলে আর বলার কিছু নাই এখানে রিভিউ করার মতো। এই হচ্ছে নলির গ্লাস, নলির স্ট্র। তন্দুরি চিকেন নিয়ে নিয়েছিলাম, তন্দুরি চিকেনটা খেয়ে দেখা যাক খেতে কেমন। এত ভালো করে ম্যারিনেশন হয়েছে, চারকোলিটা গ্রিল করতে করতে একেবারে ভিতরে স্মোকি ফ্লেভারটা ঢুকে গেছে, আর উপরে দেখেন একটু পোড়া পোড়া, যেটা টেস্টটাকে আরো বেশি এনহ্যান্স করেছে। আর চিকেনটা একদমই সফট, মোলায়েম, মানে একটা ময়েশ্চার আছে মাংসের ভিতরে। এটা এখন আমি খাবো পরোটার সাথে। ওরা গ্রিন একটা সালাদ দিয়েছে শসার সাথে, ধনিয়া পাতা মাখানো আর কাঁচামরিচ। তন্দুরি চিকেনের সাথে সালাদের কম্বিনেশন পরোটা খুবই ভালো লাগছে। প্রাইস কত আসছে? চলে এসেছে আমার সামনে কোরাল মাছ, দিস ওয়ান, আমি যেটা অর্ডার করেছিলাম, যেটা খেয়ে দেখি খেতে কেমন। মাছ খেতে অস্থির, অস্থির মানে কি খুব বেশি অস্থির। খুব ভালোভাবে ম্যারিনেশন হয়েছে, আর ভিতরে মশলা ঢোকার ফলে মানে খুবই ভালো লাগছে। মানে ভিতরে মশলাটা ঢুকেছে, স্পাইসটা ভিতরে ঢুকেছে, যার ফলে ফ্লেভারটা খুব ভালো আসছে। আর আরেকটা জিনিস, মাছের মধ্যে ময়েশ্চার খুব ভালো আছে, একদমই ড্রাই না, একদম মানে ময়েশ্চারটা খুব ভালো পরিমাণে আছে। আর চারকোলে খুব ভালো মতো হালকা হালকা গ্রিলে করাতে ভিতরে স্মোকি ফ্লেভারটা খুবই ভালো আসছে। দিস ইজ ড্যাম গুড। শালিকের অস্থির মালাইটা খেতে খেতে এখন আসি কনক্লুশনে। আসলে তাদের প্রত্যেকটা খাবার আমার খুবই ভালো লেগেছে, এক একটা থেকে স্পেশাল ছিল। মাছ তো অস্থির লেভেলের ছিল, বারবিকিউটা খুব ভালো মতো করা হয়েছে, আর নলির যে হালিমটা ছিল সেটাও খেতে খুবই টেস্টি ছিল, আর তন্দুরি চিকেনটাও ভালো ছিল। এখন আসি প্রাইসিং নিয়ে। আমার যে কোরাল মাছের বারবিকিউ ছিল সেটার প্রাইস ছিল 1440 টাকা। এখানে তাছাড়া আপনারা দামাদামি করে খেতে পারবেন। আর নলির হালিমের প্রাইস ছিল হচ্ছে 600 টাকা, আর তন্দুরি চিকেনের প্রাইস হচ্ছে 180 টাকা। বারবিকিউ ফিশের প্রাইস একটু বেশি মনে হলো, তারা যেভাবে হাইজিন মেনটেন করে মানে ফিশটা বারবিকিউ করেছে এবং টেস্ট যেভাবে রেখেছে বজায়, সেই দিক থেকে আমার কাছে মনে হয়েছে প্রাইস ওকে, ঠিক আছে। আর খাবার পরে মনে হয়েছে পয়সা ওসুল করা একটা খাবার। সো এই ছিল শালিক রেস্টুরেন্টের রিভিউ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, আজকে এখান থেকে বিদায় নিচ্ছে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। টিল দেন আসসালামু আলাইকুম, টাটা।